গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মনপিয়াস ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন সকাল 9:30। আর এই যে আমার সোনা বাবা দেখতে পাচ্ছ, ওই দেখো ওদিক থেকে তাকাচ্ছে। ও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এই ঘরে নিয়ে আসলাম। আর সোনা বাবা তো জেগে আছে। আর মাম্মাকে দাদা একটু আগে এসে নিয়ে গেল, বাড়িতে নিয়ে গেল। ও বিকেলবেলা আবার আসবে। দিদিও যেহেতু এই বেলা আসবে না, তো দিদি আর সোনা বেলায় আসবে বিকেলবেলা। তুমি দুধন খেয়েছো? তুমি দুধন খেয়েছো? কতটা খেয়েছো? কতটা খেয়েছো? তোর পেট ভরে গেছে? পেট ভরেছে? আমার সোনাটা কই? হ্যাঁ, এইবার কোলে উঠবে। আর তুমি যাবা কতক্ষণ? বের করতে? আর মুখে হচ্ছে না, এবার বের কোলে দিতে করতে হবে। যাবে? বের করতে? হ্যাঁ, হ্যাঁ। আউ ওই যা, আউ ওই যা, আউ আউ। দেশি ট্যাংরা আর ফ্যাসা মাছ। মাছটা এখন ভাজবো সকালবেলা। আর এই যে শাক কেটেছে মা, আর এখানে আছে কচু। এগুলো দুপুরবেলা হবে। এখন একটু ওই ফ্যাসা মাছ ভাজবো সকালে খাওয়ার জন্য। মা সোনার কাছে আছে। আমার সোনা পাপা স্নান হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে। এখন ঘুনু হবে। ওই চোখে ঘুম চলে এসেছে, ওই যে ঘুমিয়ে পড়বে এখন। ও স্নানের পরে ও ঘুমিয়ে পড়ে, কোনো দুষ্টুমি করে না। মা রান্না করছে। ওয়েদারটা কেমন দেখেছো এখন, যে সকালবেলার দিকে ঠান্ডা লাগছে, সারাদিন গরম লাগছে, আবার রাত্রিবেলার দিকে একটু হালকা ঠান্ডা লাগছে। ঠান্ডা লেগেছে এখানে, এই সময় ঠান্ডা লাগবে। মা পাপাকে স্নান করিয়ে সবে রান্না করতে গেছে। এই দেখো ঘুম হয়ে গেছে, বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে। এখন হবে কোলে ওঠার বায়না। হয়ে গেল ঘুম। কালকেও সেম এরকম করেছে। হয়ে গেল ঘুম। হ্যাঁ, এটা কেমন ঘুম হচ্ছে তোমার? হ্যাঁ, আবার হাসি হচ্ছে। ঘুম থেকে উঠেই এই যে হাত ঢেকে দেওয়া, এই হাত শুদ্ধ, এই যে জামা শুদ্ধ গালে দেওয়া হচ্ছে। নতুন কাজ শিখেছে, এটা হচ্ছে ওর কাজ, তাই না? এটা আবার ছোদা, এটা আমার একটা বাবা, এটা বাবা আবার। পালং শাক একই সবজি দিয়ে হয়েছে। আর এখানে ট্যাংরা মাছ ফ্যাসা মাছ দিয়ে কচু দিয়ে হয়েছে। মাকে বললাম তুমি একটু সোনার কাছে থাকো, আমি স্নানটা করে আসি। তো আমার স্নান হয়ে গেছে, এখন মা স্নানে যাবে। রান্না হয়ে গিয়েছে মায়ের। আজকে দুপাদি রান্না হয়েছে, ভাতে আলু সিদ্ধ দেওয়া আছে, একটু ঘি আলু সিদ্ধ খাওয়া হবে, আর ওই তরকারি। বাবা আসার সময় হয়ে গেছে, বাবা আসলে খেতে বসবো। আজকে মাম্মা নেই তো ভালো লাগছে না। মাম্মাই পাশটায় বসে আর খেতে বসে কিছু না কিছু কথা বলতেই থাকে। বাবা, অনেক বেলা করে সোনা ঘুমিয়েছিল, এই যে দিদি আসলো, সোনা আসলো। কোলে উঠে খুব খুশি। ঘুম থেকে উঠলো, উঠে এখন কোলে উঠে খুব খুশি, তাই তো বাবা? ভালো, আমার কোলে উঠে খুশি হয়ে গেছে, তাই তো? আমরা খেয়ে এলাম, আর মা আর শোনার জন্য। দাদাও খাবে। ওখান থেকে আমাকে উল্টে উল্টে দেখছে ওখান থেকে। আমি এখানে রয়েছি এতক্ষণ ধরে দেখছো। আবার নেবো তো বাবা, নেবো, তোমায় করলে নেবো। এখন দাদা, আমি তো আগে করেইছি ওই বাড়িতে থাকতে। দাদা আর আমি মিলে আজকে করবো। এই যে সোনা হওয়ার আগে করেছিলাম ওই বাড়িতে থাকতে। আর এই দাদা আবার এনে বললো যে এখন খাবো, দাদা আর বোনে মিলে করবো। এখন আমি সব রেডি করে নিই। দাদা অনেকদিন ধরে খেতে চাইছে। ম্যারিনেট করে রেখে দিয়েছি সব কিছু। এখন 1 ঘন্টা রাখবো না, 8টা বেজে গেছে, আধা ঘন্টার মতন রাখবো, রেখে তারপর মাইক্রোওয়েভে দেবো।
আর বাটারটা দেওয়া বাকি আছে, একবার একটু কিছুটা হয়ে যাওয়ার পরে যেমন করেছিলাম বাটার দেবো কিছুটা লাগিয়ে, তারপর আবার দিয়ে তারপর আবার বের করে একটু বাটার লাগিয়ে নেবো। আধা ঘন্টা না 1.25 ঘন্টা মতন রাখলাম, এখন বাজে 9টা বাজতে, মানে 9:45 বাজে। 1.25 ঘন্টা মতন রাখলাম, এখন বসাবো। আমি ওর মধ্যে টমেটো, একটু আলু, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা সব দিয়েছি। আর আজকে কিন্তু আমি সব করেছি, দাদা শুধু পাশে বসেছিল, বললো তুই কর। এই গডি, আমি আগে একবার বের করে দিয়েছিলাম, বের করে কিছুটা বাটার দিয়ে দিয়েছিলাম, এখন আবার একটু বাটার দিয়ে দিলাম। খেতে বেশি টেস্ট হয়, আর ভীষণ টেস্ট হয়েছে, খেয়েছি একটু দিচ্ছি। আর দাদা এখন মাইক্রোওভেন পরিষ্কার করছে, দাদা ওকে হেল্প করে দিচ্ছে, এখন মাইক্রোওভেনটা পরিষ্কার করলো, করে এই যে ঠিকঠাক করে রাখছে। 11টা 10 বাজে। আর আজকে সবাই চিকেন রোস্টই খেয়েছি, যেহেতু একটু রাত হয়ে গেছিলো, তো সবাই রোস্টই খেয়েছি। আর ভাত মাছের ঝোল সবই ছিল, রুটি করা লাগতো না আজকে, তো ওইসব কিছুই খাওয়া হয়নি, সবারই পেট ভরা। আর এই যে সোনা পাপা গায়ে কিচ্ছু রাখতে দিচ্ছে না, মানে প্যান্ট মোজা এগুলো পরালেই তো রাগ করে, এমনিতে রাত্রিবেলা ওইগুলো কিছুই পরে না, শুধু জামাটা পরা থাকে। এখন কথা হচ্ছে দাদা আর দিদির সাথে। এখানে ভিডিওটা শেষ করব। আর প্লিজ তোমরা একটু জানিও, কমেন্ট করে জানাও যে কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো, কি করলে ভালো হয়, কারণ আমি এখন বাড়িতেই থাকি, কোথাও সেভাবে বেরোই না, ডেলি ভ্লগ বাড়িতে থেকে যেটুকুনি যা পারি তোমাদের সাথে শেয়ার করি। তো সেটাই তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, পাশে থাকো, ভালোবাসো, সাপোর্ট করো। তোমরা এসব কিছুই করছো না, তোমরা না করলে আমি এগোবো কী করে। প্লিজ তোমরা পাশে থাকো, ভালোবাসা দাও। আর কি বলবো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, গুড নাইট।